Audio Jungle. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো অসাধারণ স্বাদের বিফ হান্ডি রেসিপি। এই রেসিপিটা পাকিস্তান এবং ইন্ডিয়াতে কিন্তু খুবই জনপ্রিয়, আর ইদানিংকালে আমাদের দেশেও কিন্তু এই খাবারটা খুব জনপ্রিয় হয়ে গেছে। আর বিভিন্ন রকমের রেস্টুরেন্টে কিন্তু খুব চড়া দামে এই খাবারটা বিক্রি হয়। তো আজকে আপনাদেরকে বাড়িতেই তৈরি করে দেখাবো অসাধারণ স্বাদের বিফ হান্ডি। আমি আজকে মাটির হাঁড়িতে আর মাটির চুলায় রান্না করেছি, তবে অবশ্যই গ্যাসের চুলায়ও কিন্তু রান্না করা যায়। চলুন দেখি কিভাবে এই মজাদার রেসিপিটি তৈরি করা যায়। আমি নিয়েছি এখানে 2 কেজি গরু মাংস, আর কিছু গোটা মশলা আমি দেব। এখানে দিয়েছি 10-12টার মতো ছোট এলাচ, 2টা বড় এলাচ, 1 চা চামচ লং, 1 চা চামচ কাবাব চিনি, 8-10টার মতো দারুচিনি, 10-12টার মতো তেজপাতা, 2 চা চামচ লবণ দিয়েছি সাথে 2 চা চামচের মতো হলুদ গুঁড়া আর 4 চা চামচ মরিচের গুঁড়া। আর এখানে বাটা মশলা আমি নিয়েছি 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 2 টেবিল চামচ আদা বাটা আর 2 টেবিল চামচ রসুন বাটা, আর দিয়েছি 2 কাপ পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে চপ করে নিয়েছি। এখন আমি এই মশলা দিয়ে গরুর মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। হাত দিয়ে আপনাকে এই কাজটা করতে হবে, যদিও মরিচের গুঁড়া হলুদের গুঁড়া আছে এখানে, কিন্তু তারপরেও হাত দিয়ে মশলাটা মাখালে কিন্তু যে কোনো মাংসের স্বাদ বেড়ে যায়। আর দিয়ে দিলাম 1 কাপ সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটাই কিন্তু বিফ হান্ডিতে ব্যবহার করতে হয়। এরপরে এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় 8-10টার মতো শুকনা মরিচ আর 8-10টার মতো কাঁচা মরিচ, আর অল্প একটু পানি, এই যেমন ধরুন হাফ কাপের মতো পানি দিয়েছি। আর আধা ঘন্টা আমি এই মাংসটাকে রেস্টে দিয়েছিলাম। এখন মাটির চুলায় আমি যে হাঁড়িটা নিয়েছি, এই হাঁড়িটা আমি চুলায় কিছুক্ষণ প্রায় আধা ঘন্টার মতো রেখে শুকিয়ে নিয়েছি। এরপরে মাংসগুলোকে সব দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে, আর উপরে দিয়ে দিলাম কয়েকটা আস্ত রসুন। এখন আমি আটা সামান্য পানিতে গুলে হাঁড়িটার চারপাশে ঠিক মুখের এই জায়গাটাতে ভালোভাবে দিয়ে দিব, যেন ঢাকনা দিয়ে যখন ঢাকবো হাঁড়িটা আর ঢাকনার সঙ্গে খুব ভালোভাবে আটকিয়ে যায়। হাঁড়িটাকে খুব ভালোভাবে ঢেকে দেব। এখন আমি প্রথম দিকে প্রায় 10 মিনিটের মতো আমি হালকা আঁচে রান্না করেছি। এরপরে আমি অল্প আঁচে রান্না করলাম। প্রায় 2 ঘন্টার মতো আমি এই বিফ হান্ডিটাকে রান্না করেছি অল্প তাপে। তৈরি হয়ে গেল 2 ঘন্টা পরে আমি ঢাকনাটাকে খুলে দেখাবো। মাশাআল্লাহ করে অসম্ভব সুন্দর সুগন্ধ ছড়িয়েছে মাংসটা থেকে, আর তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদের এই গরুর মাংসের রেসিপিটি। আর মাংসের সুঘ্রাণ যেমনি বেরিয়েছে, তেমনি কিন্তু মাংসটা খুব সফট আর জুসি হয়েছে। আপনি চাইলেই বাড়িতে রান্না করে আপনার পরিবারের সদস্যদেরকে খাওয়াতে পারেন এই মজাদার রেসিপিটি। আর বাড়িতে রান্না করলে খরচ কিন্তু অর্ধেকেরও বেশি কমে যায়। তৈরি হয়ে গেল মজাদার স্বাদে অতুলনীয় বিফ হান্ডি। সুপ্রিয় সুধী, আজকে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য, আর ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আশা করি আজকের আয়োজন আপনাদের সবার ভালো লেগেছে। আল্লাহ পাক সবাইকে অনেক অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় সবাইকে আফিয়াতোস।